হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতন আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে। আর আজকে যে প্রোডাক্টটি নিয়ে আসছি, এই প্রোডাক্টটি খুবই সুন্দর, সোনামণিদের জন্য একটি আকর্ষণীয় বাইক। এই বাইকটির নাম হচ্ছে পিকো বাইক। আর এটি হচ্ছে মূলত যারা কম বাজেটের ভিতরে রিজনেবল প্রাইজে খুবই ভালো এবং উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি আজকে নিয়ে আসলাম আমরা বাজারে। এটার ভিতরে ইউজ করা হয়েছে আপনার 6V 4.5 এম্পিয়ারের ব্যাটারি। ইভেন এই বাইকটি দেখতে খুবই চমৎকার একটি সুন্দর আউটলুক দেখায়। এটা হচ্ছে রেড কালারের ভিতরে, পিছনে ডুয়েল চাকা এবং পিছনে ঢেলনার সাথে ব্যারিকেড সিস্টেম ভেবে সেফটির জন্য। ইভেন এই মোটরসাইকেলটা হচ্ছে পায়ে পিক আপ দেওয়া হয়েছে আর অন অফের সুইচ দিচ্ছে। এটা সামনে পিছনে দুই দিকে আপনারা সামনে নিতে পারবে, চালাতে পারবে বাচ্চারা খুবই সহজে এবং স্মুথলি ইউজ করতে পারবেন। আর এই বাইকটিতে পাচ্ছেন আরও এক্সট্রা ফিচারিং হচ্ছে, এটাতে খুবই সুন্দর মিউজিক আছে, সামনে লাইটিং আছে এবং এই গাড়িটা খুবই দেখতে সফট এবং বাচ্চারা বসে কমফোর্ট ফিল করবে, কোনো বডিতে ব্যথা পাবে না। এবং এই যে সামনে পিছনে সুইচ দেখতে পাচ্ছেন, এই যে পায়ে হচ্ছে এটা পিক আপ, এটার এই পায়ে পিক আপ দিলে খুবই সুন্দরভাবে চলবে, সামনেও যাবে ভেকেও আসবে। আর এই গাড়িটি যদি আপনারা খুবই রিজনেবল প্রাইজের ভিতরে ভালো কিছু নিতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের দেওয়া ডিসক্রিপশানে দেওয়া যোগাযোগ নাম্বারে অথবা আমাদের দেওয়া অ্যাড্রেসে। আর আমাদের দোকানের শপের নাম হচ্ছে টয় হাউস। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়ায় 668 ফার্স্ট ফ্লোর, পশ্চিম কাজীপাড়া, বেগম রোকেয়া শরণী, মিরপুর, ঢাকা। এছাড়া আপনার যদি অনলাইনের মাধ্যমে বুকিং দিয়ে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তাহলে আমরা সারা বাংলাদেশের 64 জেলা সদরে এই প্রোডাক্টগুলো দিতে পারবো এবং পাঠাতে পারবো। যদি কেউ নিতে ইচ্ছুক হন এবং এই প্রোডাক্টটি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম গাইস, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনি আমার নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।